ইংলিশ খেলার ছোপা ছাত্রী মূল ছোপার মধ্যে পা তুলে বই রয়েছি ঠাই কেরা রে কেরা আবার মশা মারস
ছালার ছোপা ছেত্রি মুলো ছোপার মধ্যে পা তুললে বই রুছি এই ছোপা ছেট কোনে আছাল গ আহা দে ছাই দে মই দে গপই দে থাই কেরা রে কেরা বার মশা মারস আহনছে কেরে ছোপা ছেট ভাঙে গেল নিহি এ ছাড়ি ছাই দে এ ছাড় ছাই দে দে কিবা না কেতে ছোপার গুলো লাগাইলো নিহি রে ঝন্ডদা এই কেরা নামাইলি তুমি লাভ দে কোথায় উঠেছিস আইরে উঠছিলাম রে চিন্তা আপনা কসম তুই এক পছর মতার নাম মুনা কি বলছো এ মামু নদী স্প্রিং এর মধ্যে বইলাম স্প্রিং মানে আইরে বুকা হ্যাঁ তুই যে ছেড়ি রে কুলে নছিলি না আচ্ছা তুই তো গাধা কেন তুই গাধা দেখিছ কি করেছ আমি ছেড়ি মেছে বুঝাবাস তো তুমি কি করলে আমি সিংহ উরুষ তো কি করেছ আমি ছেড়ি মানুষের কুলে চড়েছি ভালোই করেছ তুমি আমার দাদা না হ্যাঁ আমি যেহেতু কোলে নিয়েছি সেটা তুমি সুর দিলে তাই না হ্যাঁ আচ্ছা ভালোই করেছো ভালো করছি কিন্তু বলে কি দাদা কি শুনো না পিড়ি তুই চেচ্ছো বেহুলাকে আমার বড্ড ভালো লেগেছে কাম করছো তাইলে ভারত খাইছো চুপ প্রেমে পড়েছি ও প্রেমে পড়ছো আচ্ছা শুনো ও যা বলে আমরা আপাতত শুনি হ্যাঁ এই ঘাটে তো স্নানই তো করবে তাই না ও ওকর কথা কিবা ছাগল না তার নাল লাগতাছে রে কার মতো কে নাল নাকি আর চুপ থাকো ওরা এই ঘাটে স্নান করুক আমরা বরং একটু অন্য ঘাটে গিয়ে বসি ভাই নাকি ইয়েস ইয়েস আমি এই কথাটা গিয়ে বলি বলো ওগো বেহুলা কিছু বলবে বলছিলাম কি তুমি যখন মন স্থির করেছো এই ঘাটে স্নান করবে করব তাহলে তুমি দাদা চুলকাইতেছে রে ঠিক আছে তুমি তোমার সখী দিনে স্নান করো হ্যাঁ কিন্তু বলে কি স্নান করা শেষে আমার সাথে কিন্তু দেখা করে যাবে ঠিক আছে দেখা করে যাব মনে থাকবে মনে থাকবে আচ্ছা ঠিক আছে ঝন্ডুদা বলেছি হ্যাঁ তাহলে চলো নু নু যাই যাই আয় আয় ছাড়ি রে হর একবার এত দিলি একবারে শেষ কই দিয়া এই তুমি এভাবে এখানে আসছিস কেন বেমিলা কোনো জিনিসই বালা না কিসে বেমিলা বিয়া করলো চারটা করুন নাকি নয় দুই দিয়া তাই আর তোমরা তিনজন হ্যাঁ আমি একজন চারজন তাই কি ডাবল টু ডাবল টু ডাবল টু কি ওই টু আর এই টু ডাবল টু মানে ছেদ ঠইলি না হ্যাঁ ছেদ ধরলাম না না তুমি ছেলে মানুষ তোমার এখানে থাকা যাবে না হ্যাঁ তুমি ছেলে মানুষ তোমার এখানে থাকা যাবে না ও ছেলে ওই দিকে ফইছে গেছি না কেন বাইতে বইবে ফ্রিজের বাতাস খাও ছেলে মানে তো বাড়ি থাও এসে তো খুব ভালো লাগে না পুরুষ পেছে কামাই বুঝছো কই অবে একটু থাকুন জানা না তুমি চলে যাও একটা কথা আচ্ছা তোমার মনে যখন ধরেছি তাহলে বলো এই যে